বাংলা নিউজ স্টেশন। লাশ দাফনের জন্য কোথাও শুকনো জায়গা নেই, অতঃপর ভেলায় ভাসিয়ে দেওয়া হলো সে লাশ। চারদিকে থই থই পানি, কোথাও মরদেহ দাফন করার শুকনো জায়গাটুকু নেই। বাধ্য হয়ে মায়ের মরদেহ কলার ভেলায় ভাসিয়ে দিয়েছেন ছেলে, কিন্তু দাফন তো হতে হবে মায়ের মরদেহ। তাই মরদেহের সঙ্গে তিনি চিরকুট লিখে দেন, তাতে লেখা শুকনো জায়গায় কবর দিও মাকে। গত রোববার বন্যা দুর্গত সুনামগঞ্জের তাহিরপুরের টাঙ্গুয়ার হাওর এলাকায় এমন হৃদয় বিদারক ঘটনা ঘটে বলে জানান হাওর উন্নয়ন পরিষদের সভাপতি কাশ্মীর রেজা। ভেলায় মরদেহ ভাসিয়ে নিহত পরিবারের সদস্যরা নীরবে চোখের জল ফেলেন। তাদের আশা কোনো সহৃদয় ব্যক্তি মরদেহ পাওয়ার পর দাফনের ব্যবস্থা করবেন। এদিকে মরদেহ ভাসিয়ে দেওয়ার আরও একটি ঘটনার কথা জানিয়েছেন তাহিরপুরের দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের চেয়ারম্যান আলী আহমেদ মুরাদ। তিনি বলেন, নয়নগর গ্রামের রেনু মিয়ার ছেলে রাব্বুল আলামিন বন্যার পানিতে ডুবে মারা যায়। শুকনো জায়গায় কবর দিতে না পেরে মা বাবা পানিতে তাদের ছেলের মরদেহ ভাসিয়ে দেন। কাশ্মীর রেজা বলেন, সোমবার সকালে আমরা আজহারি সাইবার টিমের সঙ্গে সুনামগঞ্জের তাহিরপুর ও বিশম্বরপুর এলাকায় টাঙ্গুয়ার হাওরে সারাদিন ত্রাণ বিতরণ ও বন্যার চিত্র পরিদর্শন করি। আমাদের নৌকায় বিশম্বরপুর হাওরের ভাতের আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে মর্মান্তিকের দৃশ্য চোখে পড়ে। আত্মীয় স্বজন কলার ভেলায় করে মরদেহ পানিতে ভাসিয়ে দিচ্ছেন। সে মরদেহের সঙ্গে একটি চিরকুট দেওয়া হয়েছে, তাতে মায়ের মরদেহ দাফনের জন্য ছেলে আকুতি জানিয়েছেন। তিনি আরও বলেন, হাওরে অমানবিক পরিস্থিতি বিরাজ করছে। মানুষ দাঁড়ানোর মতো 1 ইঞ্চি শুকনো জায়গাও নেই। এর মধ্যে দুর্গত অনেক এলাকায় এখনও ত্রাণ সামগ্রী পৌঁছায়নি। হাওর উন্নয়ন পরিষদের সভাপতি আরও জানান, মধ্যনগর, তাহিরপুর, ধর্মপাশা, সাল্লা এলাকা খুবই দুর্গত। ওইসব এলাকায় যাতায়াত খুবই কষ্টকর, তাই লোকজন সেখানে ত্রাণ নিয়ে যাচ্ছে না। আর এক শ্রেণীর নৌকার মাঝিরা সিন্ডিকেট করে ভাড়া বাড়িয়ে দিয়েছে। তারা 1000 টাকার জায়গায় 10,000 টাকা করে নিচ্ছেন। ত্রাণ সামগ্রী বিতরণ সহ নৌকার মাঝিদের নৈরাজ্য দূর করতে প্রশাসনের তদারকি বৃদ্ধি করা জরুরি। বিশম্বরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবিউর রহিম জাকির বলেন, আমার উপজেলায় 90% এলাকা প্লাবিত হয়েছে। এখানে কবরস্থানগুলো তলিয়ে গেছে। লাশ দাফনে বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে, এটাই স্বাভাবিক। তাহিরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রায়হান কবির বলেন, আমার এলাকায় সবকটি ইউনিয়ন ও গ্রাম বন্যার পানিতে তলিয়ে গেছে, কবরস্থান তলিয়ে গেছে। লাশ দাফন না করে ভাসিয়ে দেওয়ার তথ্য আমাদের কাছে নেই, তবে এমন ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা রয়েছে। সো দর্শক, এইসব নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই মুহূর্তের জন্য বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।